করোনা ভাইরাসের পর এখন বিশ্বের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে বার্ড ফ্লু। এ বিষয়ে সতর্কতা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। উল্লেখযোগ্যভাবে বার্ড ফ্লু হলো এভিয়ান ইনফ্লুয়েঞ্জা টাইপের ভাইরাসের সংক্রমণের ফলে সৃষ্ট রোগগুলির মধ্যে একটি। এই রোগটি সাধারণত হাঁস মুরগিকে সংক্রমিত করে এবং অন্যান্য পাখি ও স্তন্যপায়ী প্রাণীকেও সংক্রমিত করতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্লেষণে বলেছে এই রোগ মানুষের জন্য হুমকি হতে পারে। WHO প্রধানের মতে H5N1 25 বছর ধরে বন্য পাখি এবং হাঁস মুরগিতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। এখন স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে এই সংক্রমণ পর্যবেক্ষণ করা প্রয়োজন আছে। WHO প্রধানের মতে 1996 সালে H5N1 এর প্রথম কেস রিপোর্ট করা হয়েছিল। এখনো পর্যন্ত মানুষের মধ্যে H5N1 এর বিরল সংক্রমণ পরিলক্ষিত হয়েছে, কিন্তু আমরা বলতে পারি না যে পরিস্থিতি একই থাকতে পারে। পরিস্থিতির যে কোনো পরিবর্তনের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। তিনি জানান, গত কয়েক সপ্তাহের মধ্যে স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে H5N1 এভিয়ান ইনফ্লুয়েঞ্জা সংক্রমণের বেশ কয়েকটি ঘটনা পাওয়া গেছে। এর মধ্যে রয়েছে শিয়াল এবং সিংহের মতো প্রাণী। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে মানুষকে মৃত ও অসুস্থ বন্যপ্রাণী স্পর্শ না করার বা বাড়িতে না আনার পরামর্শ দেওয়া হয়েছে। WHO এ নিয়ে নিরন্তর কাজ করে যাচ্ছে। পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করার চেষ্টা করা হচ্ছে। মানুষের মধ্যে H5N1 সংক্রমণের ক্ষেত্রে গবেষণা করা হচ্ছে। সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল অ্যান্ড প্রিভেনশনের মতে বার্ড ফ্লু ভাইরাস মানুষের মধ্যে মারাত্মক অসুস্থতার কারণ হতে পারে। এমন অবস্থা গুরুতর হওয়ার ভুক্তভোগী রোগীর মৃত্যুও হতে পারে। ভিডিওটি শেষ করার আগে আপনাকে আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে আমন্ত্রণকে গ্রহণ করুন।